আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম মুকিত টেলিকম, সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি দুর্দান্ত স্মার্টফোন। এটি হলো সিম্ফনি innova 10। এটি সিম্ফনি innova 10। এটি 4GB র্যাম এবং 64GB রোম ভেরিয়েন্টের। এই ফোনটি খুবই স্টাইলিশ। আসুন আমি এই ফোনের কনফিগারেশনগুলো বলি। এটি হলো অ্যান্ড্রয়েড পাওয়ার বাই অ্যান্ড্রয়েড 12 ভার্সনের। এটির ডিসপ্লে হলো 6.6 ইঞ্চি HD+ পাঞ্চল ডিসপ্লে, হেলিও G35 2.3 GHz অক্টাকোর প্রসেসর, 5050 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং। সাথে টাইপ সি পোর্ট, 52 মেগাপিক্সেলের USD ক্যামেরা, 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর এটিতে আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 4GB র্যাম, 64GB রোম এবং খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। তো আসুন আমি আনবক্স করে দেখাই। এই হলো ফোনটি, খুবই স্লিম এবং খুব হ্যান্ড ফ্রেন্ডলি, মানে হাতে খুব ভালোভাবে ধরা যায়। আর এটি দেখুন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, একদম গ্লাস ফিনিশিং, ট্রিপল ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, এইটা ক্যামেরা, একটা ফ্ল্যাশ। তো ভিউয়ার্স দেখুন, এটি সাউন্ড সাইডে আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ভলিউম বাটন এবং টাইপ সি পোর্ট, হেডফোন জ্যাক এবং স্পিকার। আর সিম ট্রেটা এই পাশে দেওয়া আছে। তো ভিউয়ার্স আর কি আছে বক্সে দেখি। আছে একটি হেডফোন, সিম্ফনি ব্র্যান্ডের একটি হেডফোন দেওয়া আছে এর ভিতরে, হেডফোন। তারপরে দেওয়া আছে একটি টাইপ সি পোর্টের কেবল, একটি 18 ওয়াটের চার্জার, একটি সিম এক্সিটর, সাথে দেওয়া আছে একটি ব্যাকপার্ট, আর আছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সেটার একটি কার্ড। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। খুব 5000 মিলিঅ্যাম্পিয়ার, যেহেতু চার্জ ব্যাকআপটা খুব ভালো। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটি আপনারা যদি আমাদের শপ থেকে নিতে চান তাহলে খুবই ধামাকা অফারে পাবেন। এই ফোনের প্রাইস 10,990 টাকা, 10,990 টাকা। সাথে পাবেন এই বক্সে যা আছে এটা তো আছেই, সাথে আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটি টি শার্ট, একটি প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। আমাদের মুকিত টেলিকম শোরুমের নামে একটি লোগো দেওয়া একটি কালো টি শার্ট পাবেন। আর সাথে পাবেন হোম ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করার সময় অবশ্যই আপনারা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করবেন। আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা ইনটেক অবস্থায় পাঠিয়ে দেব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে অন করে চালু করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা 10,000 টাকা পে করে দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে বক্সে দেওয়া থাকবে, ভিডিওর নিচেও আপনারা দেখতে পাবেন। তো আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।